আয় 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 আয়। কত সুন্দর হাঁসগুলো। মন্দিরে সকাল থেকে রিনু বলছিল যে হাঁস ধরবে হাঁস ধরবে, তো রিনুর জন্য ধরেছি। ভয় পাচ্ছি। ভয় পাস না, ভয় পাস না, আমি ভালোবাসি। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ও বাবা, ও বাবা, আদর করো, আদর করো। ও চুপ হয়ে গেছে। আদর করিস না, চুপ হয়ে গেছে। আদর করে। ওরা প্রথমত ভয় পায়। হ্যাঁ, ভাবে যে কি করবে। আদর করছি তখন ভালোবাসছি। ছোট্ট